হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। গাইজ দেখতে পাচ্ছ আমাদের কাছে আজকে কিছু মিনি সাইজ গান ইকুইপমেন্ট রয়েছে। তো আজকে আমি এগুলোকে ক্লিন করে তোমাদের সামনে ইন্ট্রোডিউস করবো গাইজ। তো চলো এগুলোকে আমাদের কালেক্টিং বাস্কেটে কাট করে নিই, দেন ক্লিন করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করবো। তো গাইজ আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা গাইজ। তো লেটস গো। তো গাইজ চলো আমাদের ফার্স্ট গেলসটি ক্লিন করে নিই। ওয়াও গাইজ দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি পিস্তল রয়েছে, পিঙ্ক কালারের, খুবই সিম্পল একটি মডেল গাইজ। একটি পিস্তল, পিঙ্ক কালারের পিস্তল গাইজ। আর কি রয়েছে দেখি। দেখতে পাচ্ছি এখানে আনাদার একটি পিস্তল রয়েছে, খুবই সুন্দর অরেঞ্জ অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের একটি পিস্তল গাইজ। আশা করি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে গাইজ। সো গাইজ দেখতে পাচ্ছ এখানে একটি ব্ল্যাক কালারের রিভলভার রয়েছে, খুবই সুন্দর একটি রিভলভার, ব্ল্যাক কালারের সিম্পল একটি মডেল গাইজ। দেখতে পাচ্ছি একটি শুটিং গান রয়েছে, ইয়েলো অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের একটি শুটিং গান। দেখুন একটি খুবই স্টাইলিশ মডেলের একটি ব্লু কালারের গান রয়েছে গাইজ। দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি মডেল, অসাধারণ একটি গান। গাইজ আরও একটি রিভলভার, খুবই সুন্দর সিলভার অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের একটি রিভলভার। এখানে আরও কিছু ভেহিকলস দেখতে পাচ্ছি আমি। এটি হলো একটি বাবল শুটার গান গাইজ, খুবই সুন্দর ইয়েলো, গ্রিন অ্যান্ড ব্লু কালার কম্বিনেশন গাইজ, খুবই সুন্দর। এখানে আরও একটি মিনি সাইজের রিভলভার রয়েছে ব্লু কালারের গাইজ। দেখতে পাচ্ছি আরেকটি ড্রেস রয়েছে, দ্য আনাদার একটি বাবল শুটার গান গাইজ, খুবই সুন্দর অরেঞ্জ, ব্লু অ্যান্ড গ্রিন কালার কম্বিনেশনের, খুবই সুন্দর। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছি এখানে একটি অ্যাসোসিলেশন টিউব মেশিন রয়েছে গাইজ, খুবই সুন্দর পিঙ্ক কালারের। সো গাইজ আজকে আমার ভিডিও পর্যন্ত ছিল। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে গাইজ। টিপো এখানে টিপো।